यूजी एवं बीडीपी छात्र छात्री रेनुअल शुरू होयेछे आपनाके रेनुअल करते होबे कि होबे ना किभाबे आपनी बुझबेन आज के भिडियोर माध्यमे आपनादेर स्टेप बाय स्टेप पद्धति देखिए देव। नमस्कार, आमी सुजय और आपनारा देखछेन एवरग्रीन ट्यूटोरियल यूट्यूब चैनल योर ओए टू सक्सेस। चलुन ताहले शुरू करछि आजकेर भिडियो। आपनाके रेनुअल करते होबे कि होबे ना जानार जोन्नो प्रथमे आपनाके चले आसते होबे नेताजी सुभाष ओपेन यूनिवर्सिटीर अफिसियल वेबसाइटे www.nsou.ac.in ए अफिसियल वेबसाइटटीते। तारपरे आपनादेर एकटु स्क्रोल करते होबे। स्क्रोल करार पर आपनारा देखते पाबेन एकटी अपशन आछे जेखाने लेखा आछे रेनुअल। आपनाके एबार ए रेनुअल अपशनटीते क्लिक करते होबे। ए रेनुअल अपशनटीते क्लिक करले अपने सामने आरेकटी नतून पेज ओपेन हो जाए। तारपर आपनादेर एबार एकटु स्क्रोल करते होबे। स्क्रोल करले बाम दिके आपनारा देखते पाबेन लेखा आछे बीडीपी एंड पीजी रेनुअल। आपनाके एबार बीडीपी एंड पीजी रेनुअल ए अपशनटीते क्लिक करते होबे। ए अपशनटीते क्लिक करले आपनादेर सामने आरेकटी नतून पेज ओपेन हो जाए। ऑन स्क्रीन देखते पाच्छेन आपनादेर सामने आर एकटी नतून पेज ओपेन हो गए नेताजी सुभाष ओपेन यूनिवर्सिटी वेलकम टू ऑनलाइन एप्लीकेशन फॉर रेनुअल बीडीपी एंड पीजी कोर्सेस। तारपर आबार एकटू ऊपर स्क्रोल करबें तो एखाने दुटो अपशन देखते पाबें बीडीपी रेनुअल एवं पीजी रेनुअल। तो जेहेतु आपनादेर यूजी एवं बीडीपी छात्र छात्रीदेर रेनुअल चलछे आपनाके रेनुअल करते होबे कि होबे ना जानार जोन्नो बीडीपी रेनुअल अपशनटीते आपनाके क्लिक करते होबे। बीडीपी रेनुअल अपशनटीते क्लिक कर लेनर सामने आए एक नतून पेज ओपेन हो जाए। देखते अपन सामने आए नतून पेज ओपेन हो गए एखे तीनटा अपशन आपनारा देखते लाल रंग सबुज रंग एक अन्य रंग लेखा आ तीनटे अपशनर मध्य आपके क्लिक हेयर फर यूजी एंड बीडीपी रेनुअल जो प्रथम अपशन आल रंग अपशन ये अपशन आपके क्लिक करते हैं। ये अपशनटी क्लिक कर ले सामने आएक नतून पेज ओपेन हो जाए। देखते अपन सामने आएक नतून पेज ओपेन हो गए एखे लेखा ऑनलाइन रेनुअल फॉर बीडीपी कोर्सेस। आपके बार ये अपशनटी क्लिक करते हैं। ये अपशनटी क्लिक कर ले सामने आएक नतून पेज ओपेन हो जाए जिसमें अनेकगुलो अपशन आछे। तो प्रथम आपनी जो अपशन देखते ऑनलाइन यूजी रेनुअल ये अपशन आपके एबार क्लिक करते हैं। ये अपशनटी क्लिक कर ले सामने आएकटी नतून पेज ओपन हो जाए जेखने अपनार प्रयोजन एनरोलमेंट नम्बर एवं डेट अफ बार्थ। हमें एबार एखाने एनरोलमेंट नम्बर दिए दीची तारपर हमें एबार एखाने डेट अफ बार्थ दिए दीची। আমার এনরোলমেন্ট নম্বর ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন একটি লগ ইন অপশন আছে আপনাকে এবারে লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। লগ ইন অপশনটিতে ক্লিক করলেই আপনার সমস্ত তথ্য কিন্তু ওপেন হয়ে যাবে এবং সমস্ত আপনার নাম আপনার এনরোলমেন্ট নম্বর আপনার রেজিস্ট্রেশন ইয়ার আপনার ফাদার নেম আপনার জেলার নাম আপনার ছবি আপনার সমস্ত তথ্য কিন্তু ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যটা আপনারা দেখতে পাবেন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পেমেন্ট ডিটেইলস ফর ইউজি রেনুয়াল। তারপরে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে স্টুডেন্টশিপ রেনুয়াল, তারপরে লেখা আছে কোর্স ফিস ফর সেকেন্ড ইয়ার। তো এখানে কিন্তু আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সমস্ত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ ভালোভাবে লেখা আছে। এটা ইউজি স্টুডেন্টের আমি দেখছি। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 3030 টাকা কাটবে, ঠিক আছে। তো যদি আপনার পেমেন্ট কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আপনাকে এই যে পেমেন্ট ডিটেলসটা এটা কিন্তু দেখাবে না। তো আমি যে স্টুডেন্টটা দেখছি সেই স্টুডেন্টের পেমেন্ট এখনও করা হয়নি, তার মানে রেনুয়ালটি করা হয়নি, তাকে রেনুয়ালটি করতে হবে। তো যাদের যাদের করতে হবে রেনুয়াল তাদের এখানে অপশন দেখাবে, এবার যাদের করতে হবে না তাদের কিন্তু দেখাবে না। চলুন তাহলে আমি একটা অন্য স্টুডেন্টের দেখাচ্ছি যে তাকে কিন্তু রেনুয়াল করতে হবে না, তার রেনুয়াল কমপ্লিট করা আছে।
আমি এবার আপনাদের অন্য একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে দেখাচ্ছি যে তাকে এনরোল করতে হবে কি হবে না। এবার আমি লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করলেই তার সমস্ত তথ্য ওপেন হয়ে গেল। এবার আমি এবার নিচে চলে আসব। দেখতে পাচ্ছেন এখানে তার কিন্তু রেনুয়াল কমপ্লিট করা আছে। দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টশিপ রেনুয়াল তাকে কত টাকা দিতে হয়েছে এবং তার থার্ড ইয়ার এবং সেকেন্ড ইয়ারের কোর্স ফি কত কেটেছে এবং স্টুডেন্টশিপ রেনুয়াল কত কেটেছে। তার টোটাল এখানে টোটাল দেখাচ্ছে যে কত টাকা তার দেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু তাকে ফিস পেমেন্ট করতে হবে সেটা দেখাচ্ছে না। এবং নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সবুজ রঙের জেনারেট স্টুডেন্টশিপ সার্টিফিকেট পেমেন্ট রিসিপ্ট অ্যান্ড রিসিপ্ট SLM। তো আপনার যদি পেমেন্ট কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আপনাকে আর পেমেন্ট করতে হবে না। এবং যাদের পেমেন্ট করতে হবে না তাদের এই স্টুডেন্টশিপ সার্টিফিকেট যেটা আছে এটা কিন্তু ডাউনলোড করতে দিবে। তো আশা করব আপনারা বুঝতে পারলেন আপনাকে রিনিউয়াল করতে হবে কি হবে না, কিভাবে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টস, নোটস, সেশন ইনফরমেশান পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।